হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আনবক্সিং অ্যান্ড কম্পেয়ার করতে যাচ্ছি OBS বোর্ডের টিনি 4K অ্যান্ড টিনি 2। দুইটাই আমার কাছে খুবই ভালো লেগেছে, দুইটাই আমি ডেডিকেটেড ভিডিও করেছি। আজকে আমরা এই দুইটা আনবক্সিং করব, এই দুইটার ভিতরে একটি কম্পেয়ার ভিডিও করব, মানে নিজেদের ভিতর নিজেরাই কম্পেয়ার করতেছি, কেননা 2023-এ এসে কোন ওয়েবক্যামটা আমাদের প্রয়োজন সেটা আমরা নিব। তো প্রথমে আনবক্সিং করতেছি টিনি 4K। বক্সটা খোলার পর দেখতে পাচ্ছি আরও একটি বক্স রেড কালার, তারপর ভিতর আরেকটি মানে বক্স, এটা এর ভিতর ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি পলিসি, ইউজার ম্যানুয়াল। মানে ইউজার গাইডটা এত মোটা, আপনি এটা পড়লে মোটামুটি একটা ছোটোখাটো ইঞ্জিনিয়ার হয়ে যাবেন এই ক্যামেরার উপর। বাট এখানে কিছু ইঞ্জিনিয়ার হওয়ার কিছুই নাই। এরপর সুন্দর যে পাউচ ব্যাগটা আছে, এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এর ভিতরে আমাদের কাঙ্ক্ষিত ক্যামেরাটি অ্যান্ড একটা হোল্ডার দেখতে পাচ্ছেন, এটার উপরে ম্যাগনেট অ্যান্ড হোল্ডারটা খুবই ফ্লেক্সিবল, সুন্দর। মানে আপনার মনিটরের উপরে সেট আপ করতে পারবেন অথবা কোথাও আলাদাভাবে রাখতে পারবেন আর কি। এরপর পাওয়ার দেওয়ার জন্য একটি ডিসি পোর্ট দেওয়া আছে, এটা 5 ভোল্টের। আর একটি চার্জার, মানে চার্জার না, এটা ইউএসবি টাইপ সি। এটা আপনার মোবাইলে কানেক্ট করতে পারবেন অথবা আপনার পিসিতে কানেক্ট করতে পারবেন আর কি। যেখানে টাইপ সি কানেক্টেড সেখানে টাইপ সি করবেন ল্যাপটপে, অ্যান্ড পিসি হলে পিসি। এ হলো আমাদের কাঙ্ক্ষিত ওয়েবক্যামটি। এটা হলো টিনি 4K। আর নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন আলাদা কোনো ট্রাইপডের সাথে অথবা ছোটো ছোটো গিম্বলের সাথে যদি আপনি কানেক্ট করতে চান সেই পোর্টটা, অ্যান্ড দুইটা মাইক্রোফোন দুই পাশে দেওয়া আছে, মানে পিছনের দিকে আর কি। এরপর আমরা টাইপ সি পোর্ট অ্যান্ড ডিসি পোর্ট, মানে পাওয়ার দেওয়ার জন্য আলাদাভাবে পাওয়ার দিয়ে আপনারাও অ্যাপসের মাধ্যমে কানেক্ট করে ইউজ করতে পারবেন। বাট আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিফিকেশন লাইট আছে, অ্যান্ড ক্যামেরাটা খুবই সুন্দর, রেড কালার মার্ক করা আছে। বাট পারফরমেন্স হচ্ছে রিয়েল টাইম, আপনার পারফরমেন্স কেমন হয়, সাউন্ড ভিডিও সব কিছু আমরা ইজিলি দেখতে পারবো। আর এই মাউন্টটা কিন্তু ম্যাগনেটিক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর, মানে প্রচুর পাওয়ার দেখা যাচ্ছে, যে এটা ধরে রাখছি পড়ে যাচ্ছে না। এরপর আমরা আনবক্সিং করতে যাচ্ছি টিনি 2, যেটা খুবই ভালো। আর এটার ওয়েট মাত্র 95 গ্রাম, আর টিনি 4Kটা ওয়েট ছিল 167-76 গ্রামের মতন, যেটা খুবই ভারী। তো এটাও বক্স খোলার পর আরেকটি রেড বক্স, তারপর আমরা ইউজার ম্যানুয়াল, ওয়ারেন্টি পলিসি আমরা দেখতে পাচ্ছি। এটা পড়াশোনা করলে আপনি একটা ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারবেন এই ওয়েবক্যাম সম্পর্কে। তো আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি পাউচ দেওয়া আছে, এই ব্যাগের ভিতর কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ক্যামেরা থাকে, আর এটা হোল্ড করা যায়, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এটা খুবই ভালো, এরকম মানে প্রেশার আপনার লাগলেও কোনো সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে ক্যামেরা, একটি কেবল আর একটি মাউন্ট দেখা আছে, মানে এই তিনটা জিনিস। এই মাউন্টটা আবার এইখানে কিন্তু ম্যাগনেট নাই, এটা জাস্ট একটা স্টিল দেওয়া আছে, অ্যান্ড সম্পূর্ণ মজবুত কোয়ালিটির প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, যেটা খুব ভালো। অ্যান্ড এইটার ম্যাগনেটটা হলো এই ক্যামেরার পিছনে, মানে নিচের দিকে। আর আপনারা দেখতে পাচ্ছেন একটি কেবল দেখতে পাচ্ছেন, এটা মোটা কেবল টাইপ সি। আর একটি কনভার্টার দেওয়া আছে টাইপ সি টু ইউএসবি, আপনার ল্যাপটপ অথবা পিসি যখন কানেক্ট করবেন তখন প্রয়োজন হবে। এই হলো আমাদের কাঙ্ক্ষিত টিনি 2। ছোটো হলেও জিনিসটা খুবই ভালো। এটা মাত্র 95.6 গ্রামের মতন, আর এটার থিকনেসও খুব কম, মানে ছোটোখাটো একটা কম্প্যাক্ট সাইজ। এটা নিচের এই সাইডটা দেখতে পাচ্ছেন মেটাল, আলাদাভাবে আপনার ব্যাটারি কানেক্টর অথবা কোনো ট্রাইপড কানেক্ট করার জন্য নিচে মাউন্ট দেওয়া আছে, এগুলো আপনি ইউজ করতে পারেন ব্যাটারি আলাদা যদি প্রয়োজন হয়, অথবা কোনো গ্যাজেটের সাথে এটা কানেক্ট করতে পারবেন, কারণ এটার সাথে আলাদা একটা কিট বক্স পাওয়া যায়, মানে আলাদা অনেক অ্যাক্সেসরি সহ কম্বো প্যাকেজ পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন টোটাল জিনিসটাই কিন্তু মেটাল করা, মানে এটার হ্যান্ডেল, গিম্বল যা আছে, ক্যামেরা বডিটা সম্পূর্ণ মেটাল, এটা আমার খুব ভালো লেগেছে। এই হলো আমাদের দুইটা। আপনারা এটার সাথে মানে টিনি 2 টিনি 4K এর সাথে আমরা কম্পেয়ার করতে যাচ্ছি। এর ভিডিও টেস্ট দেখবো, সাউন্ড টেস্ট দেখবো, ফোকাস দেখবো, এ টু জেড কোনটা নেবেন সেটা ভিডিও শেষে আপনারা বুঝতে পারবেন। সো আমরা এখন টেস্টে চলে যাব, দেখবো সে কোনটা আপনাদের জন্য কম্বিনেন্ট হয় আর কোনটা রিকমেন্ড করা যায়। OBSBOT টিনি 2 অ্যান্ড টিনি 4K নিয়ে রিভিউ করতেছি। এইটা হলো দুইটারই স্যাম্পল। আপনারা এই পাশে যেটা দেখতে পাচ্ছেন বাম পাশে, সেটা টিনি 4K, আর ডান পাশে দেখতে পাচ্ছেন টিনি 2। তো দুইটাই কিন্তু আমি একই সাথে একই জায়গা থেকে আমি কথা বলতেছি, অ্যান্ড মাইক্রোফোন কিন্তু এখন ইউজ করা হচ্ছে মাউনো, বাট আমি দুইটার সাউন্ড টেস্ট শোনাবো ডিরেক্ট এটার মাইক্রোফোনটা কেমন হয়। বাট এখন আমরা ভিডিও টেস্ট দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কোয়ালিটি খুবই দুর্দান্ত। টিনি 2 যেটা আছে একটু বড় হবে দেখতেই পাচ্ছেন, আর এইটা হলো একটু ছোট সাইজের, বাট ছোট মরিচ হলো খুবই ঝাল। আপনি কোয়ালিটি দেখতেছি, আমি ডিসপ্লেতে কোয়ালিটি দেখতেছি, টিনি 2 যেটা আছে সেটা ভাই দুর্দান্ত। এটা আপনার ওয়ান অফ দ্য বেস্ট। 2023 সালে যদি আপনি কোনো একটি গিম্বল ওয়েবক্যাম খুঁজেন ভালো মানের, তাহলে এটা দিয়ে 4K 2K অ্যান্ড 1080p 60fps ভিডিও রেকর্ডিং করতে পারবেন। এই যে এইটা ওয়ান অফ দ্য বেস্ট। আর এইটার কথা বললে আমি বলবো এইটা তখনকার জন্য ভালো ছিল, 2023 যখন শুরু হয়েছিল, যখন এটা আমি রিভিউ করেছিলাম। ইনডেপ দুইটারই কিন্তু আলাদা রিভিউ আছে, আপনারা ডিসক্রিপশন ফলো করতে পারেন অথবা আমার চ্যানেল ঘুরে আসতে পারেন। আর এইটার কোয়ালিটি তেমনটা আমার কাছে ভালো লাগতেছে না এজ এ বাস্তব এক্সপিরিয়েন্সে। আর দুইটাই কিন্তু ফেস ফোকাস দিয়ে দিয়েছি, দুইটাই আমাকে করেছে, আমি দুইটা দিয়ে ঝুম দিচ্ছি, দেখতে পাচ্ছেন। কমেন্ট কিন্তু দুইটা এত টাইম শুনতেছে, বাট আমরা যখন
যখন জুম দিলাম, জুম দেওয়ার পর কিন্তু কোয়ালিটি আপনি অনেক পার্থক্য দেখতে পাচ্ছেন। এইটা মানে ডান পাশে যেটা আছে, ডান পাশের কোয়ালিটি খুব ভালো, অ্যান্ড বাম পাশেটা দেখতে পাচ্ছেন একই লাইট কন্ডিশন, আমার সামনে যে লাইটটা আছে সেম লাইট কন্ডিশন, তারপরও কিন্তু এটার এটা কম। আমি একটু কমিয়ে দিচ্ছি, এই যে মাইনাস হয়ে গেছে। আর টিনি টু কিন্তু কমান্ড শুনেছে, বাট এটা শুনে নেই। এ ভাই শোন, শুনে নাই, মানে এটা মাঝে মধ্যে একটু সমস্যা দেয়। এই যে এখন শুনছে। তো এটার একটু সেন্সরে কেমন জানি, মানে প্রথম ভার্সন তো হয়তো বা কিছুটা ডিফল্ট আছে। কারণ আমি এটা প্রোডাক্ট ফোকাস করতেছি, দেখি কোনটা ভালো ফোকাস নিতেছে, কোনটা ফোকাস নিচ্ছে। দেখেন কতটা রিয়েলিস্টিক টিনি টু। এইটা দিয়ে আমি যদি কোনো প্রোডাক্ট ভিডিওগ্রাফি করি, সফটওয়্যার ইউজ করে ব্যাকগ্রাউন্ড ব্লার, তাহলে কিন্তু 100% ওকে। এই যে দেখেন ডিটেল ফোকাস, আমি দুইটাই কাছে রাখতেছি, ফোকাসটা দেখেন ভাই, জটিল ফোকাস, ব্যাকগ্রাউন্ড টোটালি ব্লার হয়ে গেছে টিনি টু। তো আপনারা যদি পারচেস করেন অবশ্যই টিনি টু পারচেস করবেন। আর কোয়ালিটি দেখেন, বিউটিনেসটা খুব ভালো। আর এইখানে প্রচুর কালো দাগ আছে এই পাশেরটা, আর ডান পাশেরটা বেস্ট। আমি জুমটা মাইনাস করে দিচ্ছি। এটা সেন্সরটা টেস্ট করব যে সে ঠিক মতো নিতে পারতেছে কিনা। আমি একটু মুভ করতেছি, সেও আমার সাথে সাথে মুভ করতেছে, এটা খুব ভালো ব্যাপার। দুইটা প্যাডের মতন লাগতেছে, মানে যে আমাকে ফোকাস করতেছে। টিনি ফোর কের অবস্থা মানে ই হয়ে গেছে, ডিটেল ছেড়ে দিয়েছে, মানে সে একটু লাইট পাইলে ঠিক মতো ধরতে পারে না। এই যে এখন দেখেন ডিটেলই হারাই ফেলছে আমার, আই ডোন্ট নো এই অবস্থা। এখন আমরা এটা সাউন্ড টেস্টে চলে যাব। তো এর দুইটা সাউন্ড কেমন হয় সেটা আপনাদের জানাবো। ওয়েল, এখন আপনারা টিনি ফোর কে সাউন্ড কোয়ালিটি শুনতেছেন। এটা মাইক্রোফোনটা বরাবর নাই, পিছনের দিকে দেওয়া আছে, হয়তো বা ডান্ডা ভাবে কোথাও আছে, যেটা আমি আসলে বুঝতে পারতেছি না মাইক্রোফোনটা কোথায়। মানে সামনে তো নাই, পিছনে অবশ্যই আছে, দুইটা মাইক্রোফোন থাকে। আর সাউন্ড কোয়ালিটি আপনারা এখন শুনতে পারতেছেন ডিরেক্ট। আমার রুমে কিন্তু নয়েজ আছে, ফ্যান চলতেছে। এই অবস্থা সাউন্ড কোয়ালিটি কেমন হয় আপনারা আসলে জাজ করবেন, আমি এখানে কিছু বলবো না। বাট আমার কাছে মনে হয়েছে যে টিনি টুর সাউন্ড কোয়ালিটি বেশ ভালো, টিনি ফোর কে সাউন্ড কোয়ালিটিটা খুবই মানে কম। ওয়েল বন্ধুরা, এখন আমরা ভয়েস দিতেছি OBSBOT টিনি টু। তো এটার সাউন্ড কোয়ালিটি এর মাইক্রোফোন দিয়ে আমরা ক্যাপচার করতেছি। সাউন্ড কোয়ালিটি কেমন হয় আপনারা বুঝতে পারতেছেন। এটা সামনে দুইটা মাইক্রোফোন আমার দিকে তাকিয়ে আছে, তো সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো হওয়ার কথা। অ্যান্ড আমরা টিনি ফোর কেটাও আমরা সাউন্ড কোয়ালিটি দেখেছি অথবা শুনবো, ওইটার সাউন্ড কোয়ালিটি কেমন হয় অবশ্যই জানতে পারবেন। অ্যান্ড আমরা এখন টিনি টু যেটা আছে, যেটা আমার কাছে ওয়ান অফ দ্য বেস্ট মনে হয়েছে। এর সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, মানে একবারে আমি যদি মাইক্রোফোন ইউজ করি, মাইক্রোফোনের কোয়ালিটি তো প্রফেশনাল, বাট এইটা ছাড়াও যদি আমি ইউজ করি যে এর মাইক্রোফোন সাউন্ড কোয়ালিটি, সেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। বাট এখানে ফ্যান চলতেছে, নয়েজ আছে, তো রুমের ভিতরে যখন আপনার একটা স্টুডিও সাউন্ড প্রুফ থাকবে তখন কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো হবে। আপনার যদি মাইক্রোফোন না থাকে এটা দিয়ে ইউজ করতে পারবেন। আর এইটা আমার কাছে ভালো লাগছে। যদি আমরা কোটি টাকার উত্তর আপনাদের দেই যে আসলে ভাই দুইটার ভিতর কোনটা ভালো, দুইটার ভিতর টিনি টু অবশ্যই ভালো। একটা ওয়েব স্ট্রিম করার জন্য আপনারা যদি নেন, গেমিং স্ট্রিম করবেন অথবা ভিডিও কন্টেন্ট তৈরি করবেন, তাহলে কিন্তু আমি বলবো অবশ্যই টিনি টুটা নেওয়াটা ভালো। দেখতে পাচ্ছেন OBSBOT-এর, এটারও খুব জলদি রিভিউ চলে আসবে। তো OBSBOT এটা ফোর কে, মিট ফোর কে, এইটা আপনারা দেখতে পাচ্ছেন এটা 4K AI। এটা মনে করেন একটা গিম্বালের মতন না হলো, বাট গিম্বালের মতন কাজ করে। এইটার খুব ইন্টারেস্টিং ভিডিও আসবে। আজকে এই পর্যন্তই, অনেক বড় হয়ে গেল। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।